আপনাদের মাথায় একবার হলো প্রশ্ন আছে যে বড় বড় ফিল্ম বা নাটকগুলোয় কীভাবে সাউন্ড ক্যাপচার করা হয়। সো যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা ইন পর্যন্ত দেখতে থাকবেন, কোনো ধরনের স্কিপ না করে। সো স্টার্ট ইট। সো আপনারা হয়তো বা নাটক দেখেন এবং বড় বড় যেসব ছবি দেখেন হিন্দি বা বাংলায় যেসব ছবি দেখেন ওগুলাই সাধারণত ক্যামেরার সাথে মাইক্রোফোন ইউজ করার কোনো সুবিধা থাকে না, কারণ ওইখানে কোনো সাউন্ড ক্যাপচার করার কোনো সুবিধা নাই। কারণ এগুলো ক্যাপচার করলে সাউন্ডটা কোয়ালিটি অতটা ভালো আসবে না, এবং আজকে দেখাবো কীভাবে ওরা সাউন্ড কোয়ালিটিটা ভালো করে অ্যান্ড কীভাবে ক্যাপচার করে। তো অনেকে হয়তো বা খেয়াল করছেন উপরে দুইটা মাইক্রোফোন আছে। সো এর মাধ্যমেই ওরা সাউন্ডটা ক্যাপচার করে, অ্যান্ড এর কারণে ওদের সাউন্ডের নয়েজটার পরিমাণ বেশি হয়। সো এইটুকুই ভিডিওটা, আশা করি ভালো একটা লাইক দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বাই।